Dear learners, hope you are fine. Let's talk about sentence connector. Now our topic, sentence connector. See, Raju and Shaju read or write honest but poor. খেয়াল করো, এই যে তিনটা ফ্রেজ লিখলাম আমি, এই ফ্রেজগুলির মধ্যে যে কানেক্টরগুলি আছে এগুলি সবগুলি কানেক্টর। দেখো, অ্যান্ড, অর, বাট, তাহলে এগুলি কি যুক্ত করছে? প্রথমটা দুটো নাম, মানে নাউন, রাজু আর সাজু দুটো নাউনকে যুক্ত করছে। তারপরে দেখো রিড অর রাইট, এখানে দুটো ভার্বকে যুক্ত করছে। আর অনেস্ট আর পুয়ার দুটো অ্যাডজেক্টিভকে যুক্ত করছে। তাইলে এরা কি করছে? এরা কাজ করছে যে দুটো ওয়ার্ডকে যুক্ত করছে, সম্পর্ক স্থাপন করছে দুটোর মধ্যে। তাহলে এগুলি সিম্পলি কানেক্টর। যখন দুটো নাউনকে বা দুটো অ্যাডজেক্টিভকে অথবা দুটো ফ্রেজকে, দুটো ক্লজকে যুক্ত করে যে কানেক্টরগুলি, ওগুলি জাস্ট কানেক্টর। ওগুলিকে আমরা বিভিন্ন নামে ডাকি। যেমন ধরো, কখনো আমরা লিঙ্কিং ওয়ার্ড বলি, কখনো লিঙ্কার্স বলি, কখনো কনজাংশন বলি। বুঝতে পারছ? বাট আমরা যেগুলিকে সেন্টেন্স কানেক্টর বলি, অ্যাকচুয়ালি দিজ আর নট সেন্টেন্স কানেক্টর। এটা কেন সেন্টেন্স কানেক্টর হবে? এখানে তো ওরা কোনো সেন্টেন্সকে কানেক্ট করে নাই। যখন যে ওয়ার্ডগুলি দুটো সেন্টেন্সকে কানেক্ট করে চিন্তাগতভাবে, মানে আইডিয়া, মানে যখন দুটো সেন্টেন্সকে ধারণাগত দিক থেকে একসাথ করবে বা একটার সাথে একটা সম্পর্ক স্থাপন করবে, তখনই সেগুলি সেন্টেন্স কানেক্টর হবে। তো এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি এই সিম্পল কানেক্টর আর সেন্টেন্স কানেক্টরের মধ্যে পার্থক্যটা কী। তাহলে এগুলি তো তোমরা খেয়াল করছো। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে সেন্টেন্স কানেক্টর। সেন্টেন্স কানেক্টর হচ্ছে, যেমন দেখো, জাস্ট এগুলিকে কানেক্ট করলেই কানেক্টর। যে কানেক্ট করে তাকে বলা হয় কানেক্টর। যেমন যে ইট করে তাকে বলা হয় ইটার, ঠিক আছে? যেমন যে ডু করে তাকে বলা হয় ডুয়ার, যে প্রেজেন্ট করে তাকে বলে প্রেজেন্টার, যে রাইট করে তাকে বলা হয় রাইটার। তাহলে কানেক্ট করলে সেটা হচ্ছে কানেক্টর। এখন দেখো, আমরা সেন্টেন্স কানেক্টর কখন বলবো? যখন সেন্টেন্সকে কানেক্ট করবো তখন সেটা সেন্টেন্স কানেক্টর। তাহলে দেখো, in short, Raju is a good boy. খেয়াল করো, এই যে এটা একটা সেন্টেন্স। আর সেন্টেন্স কানেক্টরগুলি সাধারণত সেন্টেন্সের শুরুতে থাকে। এখানে আমি তোমাদেরকে একটা জিনিস পরিষ্কার করে দিই, এখানে তো আমি শুধু একটা সেন্টেন্স লিখছি, এর আগে আরও কতগুলি সেন্টেন্স আছে। মনে করো রাজু সম্পর্কে, রাজু ইজ এ গুড বয়, হি রেগুলারলি প্রিপেয়ার্স হিজ লেসন, হি লিসেন টু হিজ মাদার, হি ওবেজ হিজ প্যারেন্টস, এরকম অনেক কিছু আছে, ঠিক আছে? তাহলে এই যে এতগুলি সেন্টেন্স ছিল, সবগুলির পরে যাই আমি শেষ সেন্টেন্সে কানেক্টর হিসাবে সেন্টেন্স, ওই সেন্টেন্সগুলির মধ্যে আইডিয়াটাকে কানেক্ট করে আমি লিখলাম যে ইন শর্ট রাজু ইজ এ গুড বয়। বুঝতে পারছো? তাহলে ওই যে দুটা, চারটা, তিনটা, একটা যা সেন্টেন্স সামনে, আগে কিন্তু অনেকগুলি সেন্টেন্স আছে, সেগুলির আইডিয়াটা আমি এখানে আনি একসাথে করে দিয়েছি। ইন শর্ট মানে সংক্ষেপে, তারপরে এই যে এখানে এই কানেক্টরটা দিয়া, তাহলে এটা একটা সেন্টেন্স কানেক্টর হলো। হ্যাঁ, এরপরে দেখো আরো দুই একটা তোমাদেরকে আমি দেখাই, দেন ইট উইল বি মোর ক্লারিফাইড। এই দেখো, খেয়াল করো, সেন্টেন্স কানেক্টর, ইট উইল বি নাও ক্রিস্টাল ক্লিয়ার।
The lady guest, G-U-E-S-T. The lady guest took tea biscuit, cake, chocolate, and soft drink. দেখো একটা সেন্টেন্স লিখলাম, দ্য লেডি গেস্ট টুক টি বিস্কিট কেক চকোলেট অ্যান্ড সফট ড্রিঙ্ক। এটা একটা সেন্টেন্স। এবারে দেখো, she took coffee, C-O-F-F-E-E, coffee। এই দেখো সেন্টেন্স কানেক্টর কি, এবারে আরো ক্লিয়ার হয়ে যাবে। আগে একটা সেন্টেন্স আছে যে দ্য লেডি গেস্ট টুক টি বিস্কিট কেক চকোলেট অ্যান্ড সফট ড্রিঙ্ক, এগুলি সবগুলি সে খাইছে বা নিছে। কেমন? শি টুক কফি, এটা আরেকটা সেন্টেন্স। এখানে সেন্টেন্সটা কিন্তু শেষ, তাহলে এটা আরেকটা সেন্টেন্স শুরু, শি টুক। তাহলে এখানে দেখো আমরা একটা কানেক্টর ইউজ করব, যে কানেক্টরটা একটা সেন্টেন্স কানেক্টর হবে। কি কি লেখা যায় এখানে? হ্যাঁ, না সব জায়গায় কি ইনশর্ট হবে নাকি? ইন অ্যাডিশন, ইন অ্যাডিশন, অথবা আমরা লিখতে পারি অ্যাডিশনালি, অথবা আমরা এখানে লিখতে পারি মোর ওভার। বুঝতে পারছো? মানে ইন অ্যাডিশন মানে আরো, ঠিক আছে? অথবা আমরা এখানে এটা লিখি MORE, মোর ওভার। এই দেখো মোর ওভার, মোর ওভার শি টুক কফি। তাহলে এবার ধারণাটা কীরকম হলো? সে এতগুলি জিনিস নিচ্ছে, দেখো টুক টি বিস্কিট কেক চকোলেট অ্যান্ড সফট ড্রিঙ্ক, এগুলি সব মনে করো সে খাইছে। মোর ওভার আরও, মানে এটাতে এখন জোর দেওয়া হচ্ছে সে আরও কফিও খাইছে, মানে চায়ের লগে কফিও খাইছে। তাহলে এই দুটো সেন্টেন্সকে ভাবগত দিক থেকে আমরা যুক্ত করলাম এই কানেক্টরটা দিয়ে। তাহলে এটা একটা সেন্টেন্স কানেক্টর। আমাদের সেন্টেন্স কানেক্টরের মূল কাজ কি? সেন্টেন্স কানেক্টর হচ্ছে আগে যে সেন্টেন্সগুলি আছে সেগুলির সাথে আমি পরে যে সেন্টেন্সটা লিখছি সেটাকে একটা লিঙ্ক করে দেওয়া। এগুলি বেসিক্যালি আমরা যখন কোনো প্যারাগ্রাফ লিখি বা কোনো ডেসক্রিপশন লিখি তখন আমাদের এই কানেক্টরগুলির দরকার হয়। বুঝতে পারছো? এছাড়া আমরা সেন্টেন্সগুলি বিচ্ছিন্ন হয়ে যাবে। কানেক্টর হচ্ছে লাইক সিমেন্ট, সিমেন্টের মতো। সিমেন্টে যেরকম জোড়া লাগায় একটা ইটের সাথে আরেকটা ইট, কানেক্টরও ডাজ দ্য সেম থিং। এরপরে আর দেখো আরও দুই একটা উদাহরণ নিই, তাহলে আরও পরিষ্কার হয়ে যাবে। আরও পরিষ্কার হয়ে যাবে কীরকম? যেমন দেখো তাজু, তাজু PASSED passed the exam. Tazu passed the exam adopting unfair means. দেখো এটা একটা সেন্টেন্স। তাজু ফার্স্ট দ্য এক্সাম অ্যাডপ্টিং আনফেয়ার মিনস, এটা একটা সেন্টেন্স। অ্যাডপ্ট এটা একটা ফ্রেজ, অ্যাডপ্ট আনফেয়ার মিনস এটা একটা ফ্রেজ, তোমাদের অর্থটা জানতে হবে। অ্যাডপ্ট আনফেয়ার মিনস, আনফেয়ার মিনস মানে কি জানো? অ্যাডপ্ট মানে অবলম্বন করা, আনফেয়ার মিনস মানে অসৎ উপায়। অসৎ উপায় মানে খারাপ উপায় অবলম্বন করে সে পরীক্ষায় পাশ করছে।
আমরা যেটাকে বলি মনে করো সে নকল করছে অথবা কারো থেকে দেখছে অথবা কেউ তারা লিখে দিছে, বুঝতে পারছো? তাহলে she passed the exam adopting unfair means. Unfair means মানে ফেয়ার মিন্স না, মিন্স মানে উপায়, আনফেয়ার মানে খারাপ উপায়, অসৎ উপায় অবলম্বন করেই সে পরীক্ষায় পাশ করছে। এবারে দেখো এখানে আমরা আরেকটা সেন্টেন্স লিখব, হি সরি অ্যাডপ্টিং ADOP সরি ভুল হয়েছে, ING হবে, অ্যাডপ্ট, গুড, থ্যাংক ইউ, অ্যাডপ্ট ING, অ্যাডপ্টিং। এবারে দেখো তাজু পাস দ্য এক্সাম অ্যাডপ্টিং আনফেয়ার মিন্স হি ম্যানেজড আ জব। খেয়াল করো, তাজু পাস দ্য এক্সাম অ্যাডপ্টিং আনফেয়ার মিন্স অসৎ উপায় অবলম্বন করে তাজু পরীক্ষা পাশ করছে, হি ম্যানেজড এ জব সে একটা চাকুরিরও ব্যবস্থা করছে। তাহলে এখানে আমরা একটা কানেক্টর ইউজ করবো, সেন্টেন্স কানেক্টর। কিভাবে দেখো, ইন দ্য সেম ওয়ে, অথবা এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, সিমিলারলি, ইন দ্য সেম ওয়ে, একইভাবে, ইন দ্য সেম ওয়ে। তাহলে এটা একটা সেন্টেন্স কানেক্টর। অথবা আমরা এখানে লিখতে পারবো সিমিলারলি, বুঝতে পারছি? তাহলে সেন্টেন্স কানেক্টরের ধারণাটা কি তোমাদের কাছে পরিষ্কার হয়েছে? আমরা যে প্লেনলি জাস্ট দুটো ওয়ার্ডকে যুক্ত করলে এই যে ওয়ার্ডগুলিকে সেন্টেন্স কানেক্টর হিসাবে জানি, এক্স্যাক্টলি দোজ আর নট সেন্টেন্স কানেক্টর ইন ইটস রাইট সেন্স। Exactly, sentence connectors are those connectors that connect sentences, connects the idea of sentences together. Those are called sentence connectors. Clear? এবার তোমাদেরকে আমি কিছু সেন্টেন্স কানেক্টরের লিস্ট দিয়ে দিচ্ছি, মানে কিছু উদাহরণ হিসাবে এগুলি দিচ্ছি, তোমরা বাসায় আরও পড়বে, তারপর আরও জানবে। I am writing some sentence connector as sample for you. Sentence connector গুলি যেমন দেখো, at the same time, in addition to. Please write from the board and try to understand. In addition to, on the contrary, on one hand, on the other hand. তারপর দেখো, হাউ এভার, লাস্ট ওয়ান, ইন ব্রিফ, BRIEF। দেখো, দিজ আর কল্ড সেন্টেন্স কানেক্টর। এরকম অনেক আছে, দেয়ার আর মেনি মোর সেন্টেন্স কানেক্টরস। জাস্ট আমি তোমাদেরকে স্যাম্পল হিসাবে এখানে এই কটা দেখালাম, বুঝতে পারছো? তাহলে তোমরা বই থেকে, বইয়ের মধ্যে আরো অনেক আছে, দেয়ার উইল বি মেনি মোর সেন্টেন্স কানেক্টরস, ইউ উইল স্টাডি দোজ and try to understand. If any difficulty you can ask me. Then that's all for now. Thank you all. Allah Hafiz.